আসসালামু আলাইকুম। ইয়ামাহা পৌরলাবার থেকে আমি জুনায়েদ খান বলছি। r15m টেপিড লুজ, যে কারণে সাউন্ড খুব বাজে। এখন আমি টেপিডে অ্যাডজাস্ট করব, তার আগে বাইকটির সাউন্ড একবার শুনে নেই। প্রথমে গাড়ির কিটগুলো খুলে নিতে হবে খুবই সাবধানতার সাথে, আস্তে আস্তে। আমাদের কিটগুলো খোলা শেষ, মানে খোলাটা দেখাই নেই। এই যে টাইমিং, ম্যাগনেট সাইড টাইমিং মিলিয়ে হইবে। ম্যাগনেট আর টাইমিং সিরিজ পকেট টাইমিং দুইটা একসাথে মিলিয়ে হইবে। তো আমি খুলি প্লাস্টিকের নাটগুলো, এই যে মিলাইতেছি। এই যে দেখেন ম্যাগনেটের যে টাইমিং চিহ্নটা, টপ দেওয়ার চিহ্নটা পারফেক্ট জায়গায় আছে। টাইমিং সিনেটটা, যে স্পকেট টাইমিং সিনেটটা ওটা পারফেক্ট জায়গায় আছে। দেখেন ভ্যালভ কি পরিমাণ লুজ, মনে হইতেছে 20-এর জায়গায় 25 হয়ে গেছে। ইনটেকে 10-এর জায়গায় মনে হইতেছে 15 হয়ে গেছে, এমন অবস্থা। এই ফিলার গেজ দিয়ে খুব সূক্ষ্মভাবে পরিমাপ করিয়ে মিলাতে হইবে। এই যে 20 ইজিলি ঢুকে যায়, দেখছেন ফিলার গেজের 20 নাম্বার ফিলার গেজটা ইজিলি ঢুকে যায়। 10 ইনটেকে, ওটা এক্সস্ট ছিল, এই ইনটেকে ইজিলি ঢুকে যাইতেছে। আমাদের টেপিড মিলানো শেষ। এই যে বর্তমানে গেজ ঢুকেই দেখতেছি, মানে চেক নিতে আছি। এবার কিন্তু ইজিলি গেজটা ঢুকতেছে না, এই খুবই প্রেশার দিয়ে ঢুকাইতে হইতেছে। দেখছেন কি পরিমাণ প্রেশার দেওয়া লাগছে, মানে পারফেক্ট 10, এই যে 20 এক্সস্ট, ইনটেক গেছে 10, এই যে 20 এক্সস্টের, দেখছেন প্রেশার দিয়ে ঢুকাইতে হয়েছে। তো টেপিড মিলানোর পর্ব শেষ, এবার কভার লাগানো শুরু। আগে টেপিড কভার লাগানো, তারপর নাটটা ঠিকভাবে টাইট দেওয়ার পরে ট্যাঙ্কি কিট সহ সাবধানের সাথে লাগাইতে হবে। দেখা যাক সাউন্ডে কি পরিবর্তন হয়, ইনশাল্লাহ হইবে। এই যে টেপিড কভারের রাবারটা আছে না, রাবারটা যেন ঠিকভাবে লাগে, এটা দেখে সুন্দরভাবে ধরো বসাইতে হবে, না হলে অয়েল লিক করবে। তো ট্যাঙ্কির পার্ট কিট সব সুন্দরভাবে লাগানো হইতেছে, মানে গাড়ির কাজ শেষ পর্যায়ে। ফাইনালি টেস্ট করার জন্য সাউন্ড দেখার সময় এসে পড়ছে। আলহামদুলিল্লাহ, সাউন্ড খুব সুন্দর হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।